হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ভিডিও। আজকে আমার ভিডিওটি হচ্ছে স্বল্প মূল্যে কিছু আইটেম আমি কিনেছি, তো সেটা নিয়ে। এই প্যাকেজগুলো আমি 11/11 ক্যাম্পেইনে কিনেছিলাম, তার প্রেক্ষিতে আমি কিছুটা ছাড়ে এগুলো কিনতে পারি। তিনটি আইটেম থেকে আমি ফার্স্ট আইটেমটি এখন আনবক্সিং করে নিচ্ছি। তো এটা একটি হালকা প্রোডাক্ট, আমি এখন কেচি দিয়ে কেটে নিচ্ছি প্যাকেটটি। তো দেখতেই পাচ্ছেন আমি দুটো সানস্ক্রিমের প্যাকেট অর্ডার করেছিলাম। সানস্ক্রিন মূলত হচ্ছে সূর্যের আলো থেকে ত্বককে রক্ষা করে। যারা বেশি বাহিরে রোদের ভিতরে ঘোরাফেরা করে বা রোদের মধ্যে বাইরে যাওয়া অনেক প্রয়োজন হয়, তারা এগুলো দিতে পারেন, কারণ সানস্ক্রিন দিলে ত্বকের অনেক প্রবলেম দূর হয়ে যায়। আর সানস্ক্রিনটি আমি 30 টাকা করে দুটো, 60 টাকা এবং ডেলিভারি চার্জ 11 টাকা পড়েছিল, মোট 71 টাকা লেগেছে। তো আমি পরবর্তী প্যাকেজটি আনবক্সিং করছি। আমি কেচি দিয়ে প্যাকেটটি কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা একটি পকেট ডিও, এটা হচ্ছে মেয়েদের পারফিউম। তো এটার বাজার মূল্য ছিল 120 টাকা। তো আমি সেক্ষেত্রে 100 টাকা দিয়ে এটা কিনেছি, আর ডেলিভারি চার্জ আমার পড়েছে 11 টাকা। তার সাথে আমি প্রোডাক্টগুলোতে বিকাশ ছাড় পেয়েছি 15% ক্যাশব্যাক। আমি পারফিউমটি আপনাদের খুলে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পারফিউমটি খুবই কিউট, দেখতে খুবই সুন্দর, ছোট আর ক্যারি করতেও সুবিধা। আমি একটু দেখছি সুবাসটি, তো খুবই সুন্দর সুবাস, আমার খুবই পছন্দ হয়েছে। আপনাদেরও প্রয়োজন হলে এটি নিতে পারেন, এটা খুবই ভালো একটি প্রোডাক্ট। তো পরবর্তী প্রোডাক্টটি আমি আনবক্সিং করে নিচ্ছি। এটি বড় সড়ো একটি প্যাকেজ আপনারা দেখতে পাচ্ছেন, আর ভিতরে কি রয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। এবার আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমি একটি কোনা কেটে নিচ্ছি। তো গাইস, মজার বিষয় হচ্ছে আমি প্যাকেটটি আনবক্সিং করতে গিয়ে টিস্যুর প্যাকেটই কেটে ফেলেছি। তো এই ভুলটি আপনারা করবেন না, আপনারা সতর্কতার সাথে প্যাকেটটি আনবক্সিং করবেন। তো একে একে টিস্যুগুলো আমি বের করে নিচ্ছি। এখানে সর্বমোট 6টি প্যাকেট রয়েছে। এই টিস্যু 6টির দাম পড়েছে 220 টাকা করে, আর ডেলিভারি চার্জ ছিল 11 টাকা। মোট আমার 231 টাকা পড়েছে, আর আমি বিকাশ ছাড় 15% ক্যাশব্যাক পেয়েছি। তো বিকাশ ছাড় পাওয়ার পর আমার মোট দাম পড়েছে 196 টাকা। সেই ক্ষেত্রে আমার এক একটি প্যাকেটের দাম পড়েছে 32 টাকা করে, যেখানে বাজার মূল্য এক একটি প্যাকেটের দাম 50 টাকা করে। আর এই এক একটি প্যাকেটে রয়েছে 150 পিস টিস্যু। আমি 11/11 ক্যাম্পেইনে কেনার ফলে ছাড় পেয়েছি, আর আমি 15% বিকাশ ক্যাশব্যাক পেয়েছি এই তিনটি প্রোডাক্ট কিনে। তো গাইস, আজকের মতো এই পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।